যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতু ভারত অভ্যুত্থানায় ধর্মস্য তদাত্মং সৃজামহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ব্রেকিং বুলেটিং এ আমি ঋষিকেশ আজকের প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের প্রতিবেদনটা সম্পূর্ণ ভিন্ন স্বাদের। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সম্পূর্ণ ভিন্ন স্বাদের। আমাদের ইউটিউবার আরামবাগ টিভির শফিকুল ইসলাম গত 3 দিন ধরে মণিপুর সফর করছিলেন। তিনি গিয়েছিলেন গ্রাউন্ড জিরো রিপোর্টিং করতে। গ্রাউন্ড জিরো থেকে তিনি মণিপুরের পরিস্থিতিকে স্বচক্ষে দেখে লেন্স বন্দি করে তিনি সেখান থেকেও টেলিকাস্ট করেছেন, প্লাস বেঙ্গলে ফিরে এসে তিনি আরামবাগ টিভির নিজস্ব স্টুডিও থেকে তার প্রতিবেদন মানুষের সামনে তুলে ধরেছে। শফিকুল ইসলামের এই প্রচেষ্টা, আমি তো বলবো যে কোনো পলিটিক্যাল পার্টির যে সমস্ত ফ্যাক্ট ফাইন্ডিং টিম যাচ্ছে মণিপুরে, তাদের চেয়ে অনেক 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 উন্নত মানের। তিনি ওয়ান ম্যান কমিশন টাইপ নিয়ে ফ্যাক্ট ফাইন্ডিংস করতে গিয়েছিলেন মণিপুরের অশান্ত পরিবেশের মধ্যে। প্রায় মাইনামানার বর্ডার থেকে শুরু করে ইম্ফল তিনি ঘুরেছেন, স্বচক্ষে দেখেছেন দুটি জনজাতি গোষ্ঠীর মধ্যে যে গণ্ডগোল চলছে, সেই গণ্ডগোলে গ্রাউন্ড জিরো রিপোর্টিং তিনি ওখান থেকে নিয়েছেন। উভয়ের সঙ্গে, উভয় গোষ্ঠীর কর্মকর্তাদের সঙ্গে তিনি কথা বলেছেন। তিনি বুঝতে চেষ্টা করেছেন মণিপুরের আসল সমস্যাটা কী। আমি তার রিপোর্টিং থেকে যেটুকু আমি আজ করতে পারলাম, যে মণিপুরের আসল সমস্যা জাতিগত সমস্যা। দুটো জাতি আছে, একটা হলো কুকি আর একটা হলো মেইতে। এই মেইতেরা একটা ডিম্যান্ড করেছে, যে ডিম্যান্ড মণিপুর হাইকোর্ট পর্যন্ত নৈতিকভাবে সমর্থন করেছেন, যে তাদেরকে এসসি শিডিউল কাস্ট ক্যাটাগরি, শিডিউল ট্রাইব ক্যাটাগরি তাদেরকে দিতে হবে, তাদের মধ্যে যারা ট্রাইবেল আছেন তাদেরকে, আর এসসি ক্যাটাগরি দিতে হবে বাকিদের। কিন্তু কুকি সম্প্রদায়ের মানুষরা যারা এসসি শিডিউল কাস্ট ক্যাটাগরির সুবিধা ভোগ করে আসছেন, তারা মেইতিদের এই প্রস্তাব বা দাবিকে তারা মানতে রাজি নয়। এমনকি হাইকোর্টের যে রুলিং আছে, হাইকোর্টের যে ভ্যার্ডিক্ট আছে, কুকিরা সেটা পর্যন্ত মানতে রাজি নয়। তারা এখন পর্যন্ত সুপ্রিম কোর্টে যায়নি। শোনা যাচ্ছে যে তারা সুপ্রিম কোর্টের দিকে হয়তো যেতে পারে। সুপ্রিম কোর্ট কী বলে তাই সেই অপেক্ষায়। আমরা দেখলাম ঘোলা জলে মাছ ধরার জন্যে আমাদের দেশের কিছু রাজনৈতিক নেতা, যারা অতি শীঘ্র মণিপুরে পৌঁছে গেলেন। 20 জনের একটা টিম নিয়ে তারা পৌঁছে গেলেন। কংগ্রেস তার নেতৃত্ব দিয়েছে।
তারা ইউপিএ নাম বাদ দিয়ে এখন তারা INDIA নাম নিয়ে নতুন নামটা প্রচারে নেমেছে। নতুন নামটা যাতে প্রচার হয় সেই প্রচারের উদ্দেশ্যে তারা এখন ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। সেই কারণের জন্যে ছোটোখাটো যে কোনো ইস্যুকে তারা সামনে নিয়ে ক্যামেরার ফ্রেমে বন্দি করার জন্য INDIA-কে তারা ঝাঁপিয়ে পড়েছে। আরামবাগ টিভির শফিকুল ইসলাম যে রিপোর্টিং করেছেন নিরপেক্ষ স্বচ্ছ দৃষ্টিভঙ্গিতে, এই রিপোর্টিংয়ের পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে যে মণিপুরের সমস্যা, এ সমস্যা মেটাতে গেলে সরকার পক্ষ, মণিপুরের দুই পক্ষ কুকি এবং মেইতি এবং বাকি যে সমস্ত বিরোধী দল রয়েছেন তাদের একটা ঐক্যমতে পৌঁছতে হবে। কিন্তু আমরা যেটা লক্ষ্য করছি, দেশের বিরোধী দল তারা ওখানে যাচ্ছেন আগুনে ঘি ঢালার জন্যে, যাতে আরও আগুনটা তেতে ওঠে, আরও জ্বলতে থাকে মণিপুর। 355 ধারা জারি হওয়ার পর থেকে মণিপুর কন্ট্রোল, মণিপুরের আর কোনো হাঙ্গামা হচ্ছে না, কোনো রকম অপ্রীতিকর খবর তার আমাদের কাছে আপাতত এসে আর পৌঁছচ্ছে না। ঘটনা একটা ঘটেছিল, যে ঘটনাটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, সেটা নিয়ে লোকসভা থেকে শুরু করে রাস্তায় পর্যন্ত বিরোধী দলেরা নেমে একটা উচ্ছৃঙ্খল আন্দোলন করার চেষ্টা করছে, বা আন্দোলনকে জট পাকাবার চেষ্টা করছে, আন্দোলনকে গড়ে তোলার চেষ্টা করছে। সে যাই হোক, আমি সে জায়গায় যাচ্ছি না। আমার বলার উদ্দেশ্য হলো যে এদের এই দুই সম্প্রদায় কুকি এবং মেইত, এরা কি চাইছে? মেইতরা চাইছে SC ক্যাটাগরি তাদের দিতে হবে, SCর শিডিউল কাস্ট, যে ভারতের যে শিডিউল কাস্ট ফেসিলিটি আছে বা ক্যাটাগরির যে আছে সেগুলো তাদের দিতে হবে। আর কুকিরা তারা এটার বিরোধিতা করছে, শুধু বিরোধিতা করছে নয়, কুকিরা এমনও দাবি করছে যে কুকিদের যে পাহাড়ি অঞ্চল এই জনজাতির, তারা মণিপুরের পাহাড়ি অঞ্চলটায় থাকে, মায়ানমার ঘেঁষা যে ভারতের বর্ডার সেইখানে থাকে। তাদের দাবি হলো তাদেরকে সেপারেট স্টেট দিতে হবে, তারা আলাদা একটা প্রদেশ দাবি করছে। তারা দাবি করছে যে আমাদেরকে আলাদা অ্যাডমিনিস্ট্রেশন দিতে হবে, হয় আলাদা স্টেট দেওয়াও এবং সঙ্গে আমাদেরকে ইউনিয়ন টেরিটরি হিসাবে গণ্য করা যেতে পারে। তাদের এই দাবি, এটা মারাত্মক দাবি। একটা প্রদেশ, ছোট্ট একটা প্রদেশ, সামান্য লোকসংখ্যার ভিত্তিতে যে প্রদেশটা ধীরে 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 ভারতবর্ষের ভৌগোলিক রাজনৈতিক প্রেক্ষাপটে একটা জায়গা তৈরি করে নিয়েছে, আজকে কিছু মানুষ তারা একটা অবান্তর প্রস্তাবকে সামনে রেখে একটা বিশ্রী ধরনের খেলায় তারা মেতেছেন। প্রায় 900 জন মেইতি সম্প্রদায়ের মানুষ তারা রিফিউজি ক্যাম্পে তারা রয়েছে। শফিকুল ইসলাম সেখানে গিয়েছিলেন, তাদের সঙ্গে কথা বলেছেন এবং সেই ভিডিও তিনি তার প্রতিবেদনে প্রকাশও করেছেন। তিনি গিয়েছিলেন কুকিদের ওখানেও, সেখানকার যে তারা রাস্তা অবরোধ করে যে আন্দোলন করছে সেই আন্দোলনের মাঝেও তিনি গিয়েছিলেন, সেখানকার যিনি নেত্রী আছেন তার সঙ্গে কথা বলেছেন, বলে সেই ভিডিও তিনি তার প্রতিবেদনে প্রকাশ করেছেন। আজকে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে যত বিচ্ছিন্নতাবাদী আন্দোলন আমরা দেখেছি, কিষাণ আন্দোলনের নামে কিছুদিন আগে খালিস্তানপন্থীদের একটা আন্দোলন তৈরি হয়ে গিয়েছিল, যাদের এত বড় স্পর্ধা এবং উদ্যত্ত হয়েছিল যে তারা লালকেল্লার পাকারে উঠে সেখানে তারা জাতীয় পতাকার পরিবর্তে তাদের খালিস্তানি পতাকা লাগাবার চেষ্টা করেছিল, ঝান্ডা লাগাবার চেষ্টা করেছিল। এই বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে যদি স্তব্ধ করা না যায় সমূলে, শুরুতেই যদি সমূলে উৎপাটিত করা না যায়, তাহলে পরে কিন্তু এর আকার ভীষণ রকমের নেবে। দুপক্ষের সঙ্গে কথা বলেই শফিকুল ইসলাম তার প্রতিবেদনে জানিয়েছে
তারা কেউ কিন্তু রাজ্য সরকারের বিরোধী নয়, কেউ তো কিন্তু তারা কিন্তু কেন্দ্রীয় সরকারের বিরোধী নয়। তারা জানেই না যে তাদের মণিপুরের ইস্যু নিয়ে লোকসভাতে এত হইহট্টগোল চলছে এবং লোকসভা গত 20 তারিখ থেকে আজ পর্যন্ত তো বন্ধ রেখেছে। একটার পর প্রত্যেক দিন অধিবেশন স্থগিত করে দিতে হচ্ছে। তাদের কাছে এ সমস্ত কোনো খবর নেই, তারা এ সমস্ত জানেও না, দেখেও না, বোঝেও না। কিন্তু তাদেরকে উস্কাবার জন্য কংগ্রেসের নেতৃত্বে 20 জনের একটা টিম, তাতে তৃণমূল কংগ্রেস, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, সমাজবাদী পার্টি, এই সমস্ত আরজেডি, আইএনসি, তারা এই 20 জনের মধ্যে থেকে তারা ওখানে গেছে এবং গিয়ে লোককে উস্কাবার জন্য একটা ফন্দি নিয়ে গেছে। কিন্তু তারা সেই ধরনের কোনো রেসপন্স, যেটাকে বলে, সেই ধরনের কোনো উদ্যোগ তাদের যে ছিল, যে একটা ভুল বুঝিয়ে একটা কিছু সেখানে খাড়া করে দিয়ে আসা, সেটা তারা করতে পারেননি। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মমতা ব্যানার্জি একটা টিম পাঠিয়েছিল, ফ্যাক্ট 5 জনের, তারাও গিয়ে সেখানে সুবিধা করতে পারেনি। কারণ মণিপুরের মানুষ, মণিপুরের ব্যাপার, মণিপুরের সমস্যা তারা নিজেরা সেই সমাধান করবে এ আশা প্রত্যেকটা ভারতবাসী করে। মণিপুরের মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, তারা কোনো ঝঞ্ঝাটে যায় না। আজকে ঘটনাচক্রে সেখানে একটা পরিস্থিতি উদ্ভব হয়েছে, যে পরিস্থিতি অবশ্যই কাম্য নয়। কিন্তু আমরা দেখলাম যে এই কুকি সম্প্রদায়ের লোকেরা, যেটা মেইতি সম্প্রদায়ের লোকেরা বলছে, যে তারা এসে মেইতি সম্প্রদায়ের যে এলাকা আছে সেই এলাকায় ঢুকে তারা মন্দির ধ্বংস করেছে, তারা লুটপাট করেছে, তারা মারধর করেছে, এমনকি AK-47 থেকে গুলিও চালিয়েছে। এটা তাদের কথা। আবার কুকি সম্প্রদায়ের লোকেরা বলছে যে ওরা আমাদের গির্জা জ্বালিয়ে দিয়েছে। কুকি সম্প্রদায়ের মধ্যে বেশিরভাগ খ্রিস্টান ধর্মীয় মানুষ, তো সেই খ্রিস্টান ধর্মীয় মানুষদের গির্জা নাকি তারা চালিয়ে দিয়েছে। পাশাপাশি দুটো গির্জা, শফিকুল ইসলাম তার প্রতিবেদনে দেখিয়েছে ভিডিও ক্যামেরায়, যে পাশাপাশি দুটো গির্জা আছে, একটা হলো কুকিদের আর একটা হলো মেইতি সম্প্রদায়ের যারা খ্রিস্টান রয়েছে তাদের জন্যে। ওইটার ওপর কিন্তু কোনো আঘাত আসেনি। একটা গির্জাকে জ্বালিয়ে দেওয়া বা ভেঙে দেওয়ার পরেও, ভেঙে দেয়নি, জ্বালিয়ে দিয়েছে। অন্য একটা পাশে, ঠিক পাশেই 100-200 মিটারের মধ্যে আর একটা গির্জা, সেই গির্জার কিন্তু কোনো ক্ষতি মেইতি সম্প্রদায়ের মানুষরা করেনি। তার মানে খ্রিস্টান ধর্মাবলম্বীদের ওপর মেইতি সম্প্রদায়ের মানুষের কিন্তু কোনো রাগ নেই। তাদের রাগ হলো কুকি সম্প্রদায় যেটা চাইছে, অন্যায্য দাবি যেটা করছে, যে আমাদেরকে আলাদা রাজ্য দিতে হবে, আমাদেরকে ইউনিয়ন টেরিটরির আন্ডারে আনতে হবে। এই ধরনের যে অবাস্তব প্রস্তাব বা আন্দোলন দাবি রেখে তারা যে আন্দোলন করছে, এটাকে কখনো মেনে নেওয়া যায় না। এটা একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, এবং এই বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে প্রশ্রয় দিচ্ছে ভারতবর্ষের কিছু বিরোধী দল। যাই হোক, শফিকুল ইসলাম আরামবাগ টিভির তরফ থেকে যে উদ্যোগ নিয়েছে, 3 দিন ধরে তিনি জীবনের ঝুঁকি নিয়ে যেভাবে তিনি ইম্ফল থেকে শুরু করে মাইনামারা বর্ডার পর্যন্ত তিনি গাড়ি নিয়ে ঘুরেছেন, রিপোর্টিং করেছেন, একজন ইউটিউবার হিসাবে আমি অত্যন্ত গর্বের সঙ্গে বলতে পারি যে শফিকুল ইসলাম ইউটিউবারদের একজন আইকন। সারা পৃথিবীর বাংলাভাষী সমাজ যেখানে আছে, বাংলাভাষীরা তারা শফিকুল ইসলামের আরামবাগ টিভিকে চেনে, শফিকুল ইসলামকে চেনে। বাংলার কথা ছাড়ুন, বাংলার মানুষ তো চেনেই। বাংলার মানুষ শফিকুল ইসলামকে খুব ভালোভাবে চেনে তার গঠনমূলক কর্মপদ্ধতি এবং গঠনমূলক কাজের জন্যে। আমি আশা করব শফিকুল বাবু এইভাবে তার সাংবাদিকতার বলিষ্ঠতার নিদর্শন রাখবেন আগামী দিনেও, এবং আমরা যারা ছোট ইউটিউবার, যারা নতুন ইউটিউবার, তাদেরকে উৎসাহ প্রদান করবেন। আমি শফিকুল ইসলামের সার্বিক মঙ্গল কামনা করি বিধাতার কাছে। ধন্যবাদ।